একটি পরিত্যক্ত গুডাউনকে রং আর ডেকোরেশনের মাধ্যমে 5 স্টার হোটেল বানাতে চাইলে দাদু দেখান ট্রিক্সটি অ্যাপ্লাই করতে পারো। প্রথমে তুমি ফ্লোরের মাঝখানে ড্রিল মেশিনের সাহায্যে লাভ আকার দিয়ে দিবা। তারপর বিভিন্ন কালারের লিকুইড প্রিন্ট তুমি পুরো ফ্লোরে ছড়িয়ে দিবা, যেন বাড়তি অংশে কোনো ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে এটি পরিপূর্ণ কাজ করবে না। কিন্তু তার আগে ম্যাজিকটি শেখানো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে একটি কমেন্ট করবা। তারপর তোমার কমেন্টের উপরে 2 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবা, আর দেখতে পারবা তোমার ডিসপ্লের উপরে চমৎকার একটি ম্যাজিক তৈরি হয়ে গেছে। এইবার ঘরের সৌন্দর্য আরো বাড়াতে চাইলে লাভ শেফটির ভিতরে একটি লাইটিং দিয়ে ঘরে বিভিন্ন আসবাবপত্র এবং ডেকোরেশন করে একটি খাট দিলেই 5 স্টার হোটেল হয়ে যাবে।